আগামীকালের রান্নার জন্য সব জিনিসপত্র নিয়ে এলো এখন। হ্যাঁ, পটল, বিনস, কাঁচকলা। কাল তো মাছের ঝোল করবে। গরমকালের ঝোল। ফুলকপির ঝোল টুল খেয়ে অস্থির। আর সেই জন্য এবারে আমি আর আমার পতিদেব খাবো পেঁপে, কাঁচকলা, পটলের কাতলা মাছ দিয়ে ঝোল। আর ওই বিনস এসেছে, ওটা মধুবন্তীর চিকেন হবে। এটা মঙ্গলবারের সন্ধ্যাবেলা বন্ধুরা। তো সন্ধ্যাবেলাতেই আমরা এই সমস্ত ক্রিসমাসের ঘর দুয়ার সাজানো টুকটাক বা আরও অন্যান্য কাজ যেগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার চিত্র। চা স্ন্যাক্স চলছে জামা কাপড় পাটও। মধুবন্তী করছে ফটোগ্রাফি। হ্যাঁ ঠিক আছে, হাফ করবো তো। ডালনার মতনই কেটে দাও। তার কারণ হচ্ছে কি, বীজ যদি থাকে ভেতরেই থাকবে, আর ওই ঝোলের মতন কাটলে কি হয়, বীজগুলো ঝোলে বেরিয়ে গেলে ঝোলটা খারাপ হয়ে যাবে। ডালনার মতন, হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। না, আলুটা ছাড়িনি, খুব বড়। মধুবন্তীর বাবা তো সবজি ফবজি নিয়ে বসেছে তরকারি কাটতে, আর আমি চলেছি ফার্স্ট চাটা বানাতে। এই চাটা বানিয়ে একসঙ্গে আমরা তিনজনে বসে খাবো। চা না খেয়ে আমি না কোনো কাজই প্রায় করতে পারি না। এক একদিন হয়তো বাধ্য হয়ে করতে হয়, কিন্তু সত্যি কথা বলতে না খেয়ে পারি না। আর মধুবন্তীর বাবা প্রথমে উঠে একটা ফার্স্ট ড্রিঙ্কস নেয়, তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি। হলুদ, দারচিনি এসব মিশিয়ে, গোলমরিচ, গরম, ওইটা খাওয়ার পর কিছুক্ষণ বাদে আমরা চা খাই। চলো পর্দা সরিয়ে রোড সাইডটা একটু ভিউ করিয়ে দিই তোমাদের। দেখে নাও, রোজ দিনের মতন একই আছে, আলাদা কোনো চিত্র নেই যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো যেখানে লন্ড্রি জমা করি সেই জায়গাটা তোমাদের দেখাই। দেখো ফ্রেন্ডস, কী রাশিকৃত কাঁচা জমেছে, উপচে পড়ছে। আবার আজকেও কাচতে হবে, কালও কাচতে হবে, এটুকু আমি বুঝতে পারছি। রান্না শুরু করার আগে বিছানাটা তুলে নিলাম, নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। এবার আগে আমি লন্ড্রিটা চালু করে দিই। ওয়াশিং মেশিন চালু করে দিলে অনেকটা নিশ্চিন্ত। তারপর কাচাটা নিজের মনে তো হতে থাকবে, ততক্ষণে রান্না আমার অনেক এগিয়ে যাবে। তারপর আমি আবার হয়ে গেলেই কাচাটা মেলে দিতে পারবো। চলো চলো, হয়ে গেল। এবার তোমাদেরকে নিয়ে কোথায় যাই, মুখে তো আর কিছু বলার অপেক্ষাই নেই। তোমরা দেখতেই পাচ্ছ কি ধুমধুমার অবস্থা চলছে রান্নাঘরে। একদিকে আমি, একদিকে ওর বাবা। গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসো কিচেনে। আজ হচ্ছে বুধবার, তো বুধবারের মেনুটা দেখাই। বুধবারে এইটা হবে, এই যে আমাদের কাতলা মাছ আছে, এই মাছ দিয়ে, এটা নয়, এই সবজিগুলো, পেঁপে আছে, বিনস আছে, পটল আছে, আর এই যে কাঁচকলা হলুদ জলে ভিজছে, এই দিয়ে আমাদের ঝোল, ওর বাবার আর আমার ঝোল। আর মধুবন্তীর হচ্ছে চিকেন। চিকেনে পড়ছে তোমার এই বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, এইসব আদা রসুন কাঁচা লঙ্কা ইত্যাদি, এই দিয়ে ওর হবে একটা চাইনিজ চিকেন। আর এই আমি ভিজিয়ে রেখেছি ভাতের চাল, আর হবে কালকে করা হয়নি, আজকে করব, সেটা হচ্ছে গিয়ে ঘুগনিটা। কালকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর করার সময় হয়নি, কালকে এত বিজি ছিলাম। সেটা করব, সেটার জন্য এত এত পেঁয়াজ দেখতে পাচ্ছ, সেই সব কারণে। তো ওটাই আমি আগে করব। এই হচ্ছে আজকের মেনু, সঙ্গে থাকো। দেখো মধুবন্তীর জন্য বাদাম চারটে ভিজিয়ে রাখি, আজও খাইনি, ছাড়িয়ে দেওয়া হয়নি বলে খাইনি। ডিম সেদ্ধ পড়ে আছে, সেটাও খাবে না। খাবে কি না ঝালমুড়ি, এখন আমি সেইটা বানাচ্ছি। আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, মটরশুঁটি আর চানাচুর দিয়ে মুড়ি, সেটাই মেখে দিই। আর কি করব। আমাদের সবারই জলখাবার মিটে গেছে বন্ধুরা।
এবার মধুবন্তী চললো মধুবন্তীর আর মধুবন্তীর বাবার ব্ল্যাক টিটা করতে। চা প্রেমী মানুষ তো, তাই চায়ের আনন্দে আসছে নাচ। না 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 না। I love you, I love you, I love you, I love you. চলছে ঘুগনির মশলা কষা, তাড়াতাড়ি এটাতে ট্রান্সফার করে দিয়ে আমার প্রতিদেব আমার জন্য চা বানাচ্ছে, আমার এনার্জি টনিক। আমি চলে যাব চা খেতে, নিশ্চিন্তে বসে চাটা খাবো, কোনো কাজ নিয়ে আজকে আর চা খাবো না, বসে চা খাবো, তাতে যত দেরি হয় হোক গিয়ে। ঘুগনি আমার কুকারে চেপে চলে গেল ইন্ডাকশানে, এবার আমাকে ডাকছে চায়ে চায়ে চায়ে, আজা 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 রে মেরে জান पुकारे तुझको चाहे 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 आजा चाहे। হাই ফ্রেন্ডস, আজকে আমি রান্না করতে করতে নয়, একদম আরাম করে বসে রান্না ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে মরুক গিয়ে। আমি আগে ভালো করে চাটা খাই। ওয়াশিং মেশিনের কাঁচা চলছে, ওদিকে একটাই রান্না চেপেছে, এখনো দুটো তিনটে রান্না বাকি পড়ে আছে, কি হবে বুঝলে গো। হোয়াইট অয়েলের প্যাকেট এনো না, আমি এখন কাটবো না। আজ হচ্ছে কাজ কমাও এনার্জি বাঁচাও, আমি অলিভ অয়েলটি দিয়েই আজকে চিকেনটি রান্না করে দেবো। যদিও অলিভ অয়েল আমার খুব পছন্দের তালিকার তেল নয়, আমি কমই ব্যবহার করি, কিন্তু ওই যে দেখো আমার তেল ঢালা নেই, কন্টেনারগুলো ধুয়ে পড়ে আছে, এখন তেল ঢালতে গেলে আবার একটা খাটালি পড়বে, সেই কমিয়ে দিলাম কাজটাকে। এনার্জি বাঁচাও কাজ কমাও। ওইদিকে সিটি পড়ছে, আর এদিকে চিকেন আমি একটু অয়েল আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। সবজি তো সব কাটা ধোয়া আছেই, আর এখানে সয়া সস আর একটু টেবিল স্পুনের 1 স্পুন কর্নফ্লাওয়ার একসঙ্গেই গুলে রেখেছি, এটা একটু শেষে দেবো। আর সম্ভবত আর কোনো মশলা আমি অ্যাড করব না, আর একটু গোলমরিচ ছাড়া, ব্যাস। এদিক ওদিক বক করে করে তেলটাকে আমি খুঁজতে জ্বলিয়ে দিলাম, তেলের রং একদম কমে গেল, এত তেল জ্বলাতে নেই। ওই দিকটা সার্ভে করে আসি তো কাঁচাটা হয়েছে কিনা। ও মা, কাঁচা হয়ে গেছে, এবার হাত খালি পেলে মেলতে হবে। খুলে দিই ঢাকনাটা। দেখো মাছ আমি ভেজে নিয়েছি, আর পটলটাও ভেজে তুলে রেখেছি, আর আমি কিছুই ভাজবো না। 5 ফোড়ন দিয়েছি তেলে, দিয়ে আমি মোটামুটি সব সবজি ছেড়ে দেবো, দিয়ে একটু নুন হলুদ আর একটু বেটে রেখেছি কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণ আদা, আর কিছুই দেবো না। এই দিয়ে পাতলা মাছের ঝোল, টমেটোটাও আমি বাটিনি, টমেটোও আমি গোটা গোটা রাখবো, একটা পাতলা গরমকালের মাছের ঝোল করব। আর এর মধ্যে দেওয়া যায় বড়িও, তো এটা বড়িটা আজকে আমি দিচ্ছি না, কারণ আজকাল বড়িগুলো খুব একটা ভালো ফ্লেভার দিচ্ছে না। একমাত্র শ্যামলের কাছের বড়ি হলে এটা শীতকালেই পাওয়া যায়, সেইটা হলে সেইটা একদম সত্যি সত্যি বিউলির ডালের বড়ি। আজকাল তো নিজেরা আর বড়ি ফড়ি দিই না, বাজারের কেনা বড়িই খাই, তো খুব সুবিধের লাগে না। এই দেখো কাজ করতে করতে আমার এই কাঁচের কিছু বাসন ধোয়া হয়ে গেল, আর এই দেখো মাছের ঝোল আমি কুকারে ঢেলেছি, এটাই আমি আগে 2টো সিটি দেবো, তারপর মাছটা এই কুকারেই দিয়ে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে আমি নামিয়ে নেবো গামলায়। হয়ে যাক, ফাইনাল লুক দেব। মধুবন্তী স্টুডিও ওয়ার্ক করছে, কিন্তু ওকে ফোকাস করা চলবে না, ফোকাস করলেই খেপে যাবে।
সেই জন্য আমি খুব দূর থেকে ভিডিওটা করছি, জানতে পারলেই ভীষণ বিরক্ত হবে। এই গোটা গোলমরিচ ফোড়ন, রসুন, আজকে একদম ইজি প্রসেসে চাপাই, নো ফটাফটা। হালকা সামনে দিয়ে দিলাম পেঁয়াজটা, খুব বেশি সাবধানো করানো হবে না। হাই আঁচই থাকবে, দেবো একটু ঢাকা। পেঁয়াজ কাঁচা লঙ্কার পরে আমি ঢেলে দিলাম চিকেনটা জাস্ট পিঙ্ক কালারটা চলে গিয়ে একটা হোয়াইটিশ কালার আসবে, তখনই আমি গ্যাস অফ করে দেবো, কুকারে দিয়ে দেবো। ভালো করে সুসেদ্ধ হয়ে গেলে তারপর মেশাবো আমি ভেজিটেবল দিয়েও আমি দেবো একটা সিটি। তারপর নামিয়ে আমি দেবো ওই যে কর্নফ্লাওয়ার আর ডিপ সয়া সস আছে ওইটা, আর গোলমরিচ, এইসব দিয়ে একটু ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো। এই হয়ে গেল মাছের ঝোলের লুক। আর এই এক বাটি সবজি ওর বাবার রাখা রইল, ডায়েট, জলখাবারও খেতে পারে, রাতেও খেতে পারে। আর এই হয়ে গেছে ঘুগনি, তারপর বাকিটা হলে দেখিয়ে দেবো। পূব ধারের জানলা থেকে তোমাদের একটু বাইরেটা ভিউ করিয়ে দিই। আজ দেখো এদিকে জানলাটা আমার খোলাই হয়নি, শুধু দক্ষিণ দিক খুলেছে। বাহ কি সুন্দর হাওয়া, ঠান্ডাটা কমেই গেল। ব্যাস বেশি দেখাবো না, বেশি দেখালে ইন্টারেস্ট চলে যাবে। আর একটা আলাদা কাজ আছে আজকে, ওই যে বালতিতে ভিজিয়ে রেখেছি এই যে ফুল, তারপরে ওই জলেতেই ভেজাবো ডাস্টিংয়ের কাপড়টা, ধুয়ে নিই রান্নাটা হতে হতে। হয়ে গেল ফ্রেন্ডস, ফুলও ধোয়া হয়ে গেল, ওই সার্ফের জলে আমার ডাস্টিংয়ের কাপড়টাও ধোয়া হয়ে গেল। ইন্দিরা এখনো আসেনি, তার আগেই আমার কাজ শেষ। কি হচ্ছে বলো তো হেয়ার ড্রায়ার দিয়ে? দেখি কে বলতে পারো কি হচ্ছে, বলো দেখিনি। আসলে এই ফুলগুলো তো ধোয়া যায় না, ওয়াশেবল নয়, বা ওয়াশ করলেই নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা মাঝে মাঝে হেয়ার ড্রায়ারে হাওয়া দিয়ে হালকা ধুলোগুলো উঠিয়ে দিই। তো কেমন লাগলো টিপসটা? এরকম ব্যবহার, হেয়ার ড্রায়ারের ব্যবহার তোমরা কে কে করো কমেন্ট করে জানি। সব পেপার টাইপের ফ্লাওয়ার নয়, সোয়েটের ফুল, এগুলো ধোয়া যায় না। চিকেন উইথ উইন্টার ভেজিটেবল চাইনিজ স্টাইল, ফিনিশ, গোলমরিচ দিয়ে নামিয়ে দেবো। বুঝতেই পারছো এই মুহূর্তে আমাদের এবেলার মতন সব কাজ সারা, এরপরেই আমি লাঞ্চটা সার্ভ করে দেবো। আর ইন্দিরারও কাজ হয়ে গেছে, ও এবার বেরিয়ে যাবে। আর সমস্ত খাবার টেবিলে লাগিয়ে দিয়েছে মধুবন্তীর বাবা। আমার পুজো দেওয়া হয়ে গেলেই আমি ওদেরকে খাবার সার্ভ করে দেবো। চলো আজকের মতন কাজ তো শেষ হলো। তো আমি লাঞ্চ লাগিয়ে দিয়েছি টেবিলে, ওরা বসে গেছে, আমারটাও আমি বেড়ে নিয়েছি। আমি তোমাদের সঙ্গে জাস্ট ওদেরকে দুপদ এগিয়ে দিয়েই আমি বসে পড়ব। জায়গাটার একটা নয়া লুক দিতে হবে ক্রিসমাস উপলক্ষে। দেখি কি দিই, ঘরে জিনিসপত্র দিয়ে দিই। সব কিছু স্টক শেষ ফ্রেন্ডরা,
আমার কাছে এই ছিল, আমি এটা দিয়ে একটু ঝাড়া পোছা করে দিলাম। আর এইখানে একটা ক্যান্ডেল দিলে না, এর একটা শ্যাডো পেছন দিকে বড় করে পড়ে। এটা আছে যীশু খ্রিস্ট, বোঝা যাচ্ছে? এই দেখো, এটা ক্যান্ডেলটা দিলে শ্যাডোটা পড়বে। তো যেদিন দেবো আমি ওটা দেখাবো। সবই আগের পুরনো কালেকশান। তো ফ্রেন্ডস, ব্লগটা আমি আজকের মতন এখানেই শেষ করলাম। সঙ্গে থেকো আগামী দিনে। যদি আমার ব্লগ তোমাদের পছন্দ হয়, প্লিজ সাবস্ক্রাইব, অন্ততপক্ষে একটা লাইকও করো।